হ্যালো বন্ধুরা, আমি তুষার সরকার। টিএস স্পোর্ট আপডেট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন খেলার আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। নতুন নতুন খবর পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। 28 অক্টোবর 2022 আইসিসি মেন টি20 ওয়ার্ল্ড কাপ 2022 সুপার 12 গ্রুপ 1 ম্যাচ 25 আর 26। 2022 সালে টি20 ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বড় সমস্যা হলো খারাপ আবহাওয়া। এতটাই ভয়ঙ্কর যে করোনা ভাইরাসকেও ছাপিয়ে গেছে। আজ দুটি টিমের মধ্যে খেলা ছিল মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে। প্রথম খেলা ভারতীয় সময় সকাল 9:30 আফগানিস্তান ও আয়ারল্যান্ডের মধ্যে। দ্বিতীয় খেলা ছিল ভারতীয় সময় দুপুর 1:30 আয়োজক দেশ অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে। মেঘ বৃষ্টি এতটাই শক্তিশালী ছিল যে চারটি শক্তিশালী টিম আবহাওয়ার বিরুদ্ধে মাঠে নামতে সাহস পায়নি, যার ফলে ম্যাচ রেফারি ও আম্পায়ার সাহেবেরা বন্ধ করতে বাধ্য হন। শেষ পর্যন্ত এই সব টিমের ভাগ্য অন্য টিমের হাতেই রয়ে গেল। পয়েন্ট টেবিলের মাধ্যমে প্রতিটি টিম তাদের ভাগ্য ব্যর্থতা যাচাই করে ছাড়া আর কোনো উপায় নেই। প্রতিটি দলের দর্শকরা তারা তাদের প্রিয় খেলোয়াড়কে মাঠে না দেখতে পেয়ে হতাশায় ডুবে আছে। আশা করি প্রকৃতি তার ভুল বুঝতে পেরে সব ঠিক করে দেবেন। ধন্যবাদ আপনাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।